মৌমিতাস কুকবুকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি বিকেলের বাঙালিদের একটা প্রিয় স্ন্যাক্স, সেটা হচ্ছে সিঙ্গারা। সিঙ্গারা আমার খেতে খুবই ভালো লাগে, বিশেষত চায়ের সাথে। এমনই একটা বাঙালি স্ন্যাক্স যে অনেকেই পছন্দ করে সিঙ্গারা খেতে। তো চলো আজকে দেখে নেওয়া যাক সিঙ্গারা পুরো প্রণালীটি। প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো লঙ্কা আর 1 টেবিল চামচ পরিমাণ 5 ফোড়ন। আমি এটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। আর লক্ষ্য রাখতে হবে যাতে মশলাটা বেশি না ভাজা হয়ে যায়, তাহলে কিন্তু একটা তিতকুটে স্বাদ হয়ে যাবে। এবার এটাকে একটা আলাদা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি শিলনোড়ার সাহায্যে ক্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে গ্রাইন্ডারেও অল্প করে ক্রাশ করে নিতে পারো। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। এরপর চলে যাচ্ছি, আমি একটা আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা কাঁচা লঙ্কাটাকে কুচি কুচি করে আমি এটাকে অল্প থেতো করে নিয়েছি। দেখছো কেমন থেতো হয়েছে। এরপর চলে যাচ্ছি, আলুটাকে আগে সিদ্ধ করে নিয়েছি। আমি 3টে আলু নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়ে আমি এবার কেটে নিচ্ছি টুকরো টুকরো করে একটা ছুরির সাহায্যে। কেটে নিয়ে আমি একটা বাটিতে রেখে নিচ্ছি। এরপর চলে যাব নেক্সট স্টেপে। আমি আবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তার মধ্যে দিয়ে নিয়েছি আমি 1 মুঠো চিনেবাদাম ভেজে নেব। চিনেবাদামগুলো যত আস্তে আস্তে ভেজে নেওয়ার পর একটা বাটিতে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমরা এই ক্রাশ করে রাখা ভাজা মশলাটাকে দিয়ে ফোড়ন দিয়ে দেব। তারপর এটা ভাজা ভাজা হলে তার মধ্যে ওই আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রাখা মশলাটাকে আমরা দিয়ে দেব। আদা আর কাঁচা লঙ্কা থেতো করে রাখা মশলাটাকে দিয়ে ভালো করে ভেজে ভেজে নেব। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা টুকরো করা আলুগুলোকেও আমরা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব 1/4 টিস্পুন জিরে গুঁড়ো, 1/4 টিস্পুন ধনে গুঁড়ো, 1/4 টিস্পুন নুন, 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো, আর ব্যবহার করছি সানরাইজের গরম মশলা 1/4 টিস্পুন দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে ভালো করে আলু সমেত কষিয়ে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেঙে ভেঙে দেব যাতে আলুটা একটু মাখা মাখা হয়ে যায়। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিনেবাদামগুলো। ভালো করে একটু খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু চেপে চেপে দেব, তাতে আলুটা আরও মাখা মাখা হয়ে যাবে। নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি অল্প চিনি, ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে নেব। 10 সেকেন্ডের মতো রেখে আমি নাবিয়ে নেব একটা বাটিতে। তারপর চলে যাব নেক্সট স্টেপে। প্রথমে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব 1/4 টিস্পুন নুন। এরপর নুনের সাথে ময়দাটিকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ তেল। তেল দিয়ে ভালো করে ময়দাটিকে ময়ম দেব। ময়ম দেওয়া ভালো হয়েছে তখনই বুঝবো যখন ময়দার মিশ্রণটিকে হাত দিয়ে মুঠো করলে একটা শক্ত ডেলা মণ্ড তৈরি হবে। এরপর মিশ্রণটিকে অল্প অল্প জল দিয়ে মেখে নেব এবং একটি শক্ত ডো তৈরি করে নেব। ডোটি তৈরি হয়ে গেলে, মাখা কমপ্লিট হয়ে গেলে, আমরা একটা ভিজে কাপড় দিয়ে ডোটিকে আধ ঘন্টা থেকে 1 ঘন্টা মুড়ে রেখে দেব। তারপর চলে যাচ্ছি নেক্সট স্টেপে। 1 ঘন্টা পর আমি ময়দাটাকে ভালো করে এরকম মেঝেতে ভালো করে বেলে নিচ্ছি। নিয়ে এবার একটা ছুরির সাহায্যে কেটে নেব।
7টা আমি লেচি কেটে নিয়েছি, তার মধ্যে থেকে আমি 4টে লেচি ব্যবহার করব। একটা লেচি নিয়ে রুটির থেকে ছোট আর লুচির থেকে একটু বড়, এটাকে ওভাল শেপে আমি বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নেব দুটো সমান ভাগে, ঠিক এইভাবে। কেটে নেওয়ার পর আমি একটা পিস নিয়ে নেব এবং এটার উপরের সাইডটাতে একটু জল লাগিয়ে নিচ্ছি। জলে হাতটা মুছে নেব কিছুতে। এবার দুটো দিক এভাবে ধরে এভাবে একটা পিঠের ওপর আরেকটা পিঠ রেখে এভাবে চেপে দেব। চেপে দিয়ে ঠিক এইভাবে উপর দিকটা ধরে নিয়ে এইভাবে ভালো করে সিল করে দেব। সিলটা যাতে খুব ভালো করে হয়, না হলে আলুর পুর ভরতে গেলেই কিন্তু সিলটা খুলে যেতে পারে। এবার আলুর পুরটা নিয়ে ঠান্ডা হয়ে গেলে আলুর পুরটা নিয়ে আস্তে আস্তে চেপে চেপে ভরে দেব। দিয়ে আবার সেই সেম প্রসেসে আবার অল্প করে জল নিয়ে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে এবার দুটো সাইডকে এভাবে ধরে আস্তে আস্তে চেপে চেপে আটকে দেব। দেখো কি সুন্দরভাবে আমি আটকে দিয়েছি। এমনভাবে আটকাতে হবে যে ভাজার সময় তেলে দিলে যেন না খুলে আসে। উপর দিকটা একটু চেপে দিলাম। দেখো কি সুন্দর শেপটা এসেছে, একদম পুরো দোকানের মতো লাগছে, মিষ্টির দোকানের সিঙ্গারার মতো লাগছে একদম। ঠিক এইভাবে পরের সিঙ্গারাগুলো আমি এইভাবে পুরটা ভরে এভাবে সিল করে নেব। দেখতেই পাচ্ছ সিঙ্গারার এই পুর ভরার পরে সিলটাই হচ্ছে আসল। এভাবে আমি মোট 4টে এখনকার মতো ভেজে নেব তেলে। আমি একটা ছোট ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে আমি রিফাইন্ড অয়েল নিয়ে নিয়েছি। তেলটা 50% গরম হলে হাত দিয়ে দেখতে হবে। তারপরে আমি সিঙ্গারাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেব কড়াইতে। বা একটা চামচের সাহায্যে আমি আস্তে আস্তে উল্টে দেব সিঙ্গারাগুলোকে। উল্টে পাল্টে প্রায় 15 থেকে 20 মিনিট মতো সময় লাগে ভাজা হতে। 15 থেকে 20 মিনিট পর আমি দেখতে পাচ্ছি এটা লালচে ভাজা হয়ে এসেছে। এবার আমি এটাকে আস্তে আস্তে তেলটা ঝরিয়ে প্লেটে তুলে নেব। পরেরগুলো তাই করব, একইভাবে আমি ভেজে প্লেটে তুলে নিলাম। এই যে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার সিঙ্গারা রেডি হয়ে গেছে। মিষ্টির দোকানের মতো মুচমুচে সিঙ্গারা। চায়ের সাথে সন্ধেবেলা গরম গরম খেতে বেশ ভালোই লাগে।